হ্যালো ফ্রেন্ডস, আমি নিবেদিতা চলে এসেছি আজকে আমার আর্ট বাস্কেট নিয়ে। তো আর কি আছে দেখতে হবে, সবসময় ভালো আর্ট থাকে না, ঘাঁটা চটকা আর্টও থাকে। তো চলো দেখে নিয়ে যাক আজকে কী আর্ট আছে। আর তোমরা যা সুন্দর সুন্দর ভিডিও বানাও, আর আমার তো মনে হয় যে বাবা কীরকম সব ভিডিও আমার। তো প্লিজ একটু কষ্ট করে দেখে নিও আর দেখি কি দেখানো যায় আজকে। আর বলবো প্লিজ পাশে থেকো, নিশ্চয়ই পাশে থাকবো। প্লিজ সাপোর্ট মি, আই সাপোর্ট ইউ। তাহলে চলো দেখা যাক আজকে কি ওয়েট করছে। আর সবসময় একই আর্ট তো দেওয়া যায় না, ওই একই রকম দেখতে লাগে। কিছু কিছু উইন্টারের সিনারি যদি করি, ধরো উইন্টারের মতো সেই স্নো টো দিয়ে একই রকম থাকে টাইপের, কিন্তু আলাদাই জিনিসটা। একটু প্লিজ তোমরা কষ্ট করে একটু দেখে নিও কিছুটা করে হলেও, আর আমি নিশ্চয়ই তোমাদের পাশে থাকবো। তাই চলো দেখা যাক কী আছে আজকে। এরকম আজকে একটা রক নিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি আজকে একটা পেন্টিং করব, ল্যান্ডস্কেপ। তো এটা আমি পুরো এটা রেনিডের ওপর করছি ল্যান্ডস্কেপটা। রেনিডে পেন্টিং করব একটা। তো দেখা যাক এর উপর আমি এই রকটার ওপর কীভাবে করতে পারি নাকি, দেখা যাক। খুব একটা বড় সাইজেরও নয় রকটা, মোটামুটি ছোট সাইজেরই আছে। তো এর মধ্যে দেখি করতে পারি কিনা। তো আমি এখানটায় এটা এইভাবে এখানে ব্রাশের স্ট্রোকটা ইউজ করছি। তো এখানে আমি পুরোটা হোয়াইট আর একটু লাইট গ্রিন দিয়ে অ্যাপ্লাই করে নিয়েছি। তো এই ওপরের দিকের পোর্শনগুলো এইভাবে স্ট্রোক দিচ্ছি। মাঝে মাঝে আবার না ক্যামেরাটা অন করতে ভুলে যাই, কিছুটা এগিয়ে যায় পেন্টিংটা, তারপরে হয়তো মনে পড়লো যে না ক্যামেরাটা তো অন করা হয়নি। তো সেই জন্য মাঝে মাঝে ঠিক পজিশনে হয়তো অনও করা হয় না আর কি। তো এইখানে আমি হোয়াইটের কিছু টাচ দিয়ে নিচ্ছি, দিয়ে আর রেনিডের ব্যাপারটা একটু ওই রেনিডেই হলে একটু ক্লাউডি ঝাপসা ওয়েদারগুলো মানে একটু থাকে, তো সেই জন্য এরকম কালারটা ইউজ করছি। তো আর আমি পুরো রকটাই সুন্দরভাবে কভার করে নিতে হবে এদিক ওদিক করে, যাতে ভালো লাগে দেখতে। একদমই ইজি পেন্টিং করছি আজকে। তো এই দিকটা আমি কিছু ব্ল্যাকের টাচ দিয়ে নিচ্ছি হোয়াইটের সাথে আর কি। আর আমি এখানটা একটা ট্রি করছি। তো রেনি ডে হোক আর যাই হোক, সিনারিতে একটা ট্রি থাকলে বেশ দেখতে ভালো লাগে। তো আমি সেই জন্যই এখানে একটা ট্রি করছি। মানে একটু সরু ব্রাশ ইউজ করতে হবে, আমারটা ব্রাশটা খুব একটা সরু নয়, সরু হলে ভালো হবে আর কি। তো রেনি ডে হোক কি আর যে কোনো সিনারি হোক, তো তাতে একটু গাছপালা থাকলে দেখতে ভালো লাগে আর কি। তো সেই জন্যই গাছপালা এসব থাকলে একটু ভালো লাগে। তো আমি এখানটা একটা ট্রি মোটামুটি করে নিচ্ছি, স্টোনের সাইজ অনুযায়ী এখানে একটা ট্রি করছি। ট্রিটা তো আমার মোটামুটি এমনি ব্রাঞ্চগুলো করে নিয়েছি। এবার একটু বুসি করে আমি এখানটায় কিছু লিফ ঝাঁকড়া লিফ করে নিচ্ছি, একটু হিউজ টাইপের। তো আমি এখানটা একটু ইয়েলো টাচও দিয়ে নিচ্ছি গাছটা, যাতে একটু দেখতে ভালো লাগে।
তো এখানে আমি গ্রিন আর ইয়েলো মিলিয়ে একটু টাচ দিয়ে নিচ্ছি, যাতে সুন্দর একটু দেখতে লাগে, দেখারও একটা ব্যাপার থাকে। তো সেই জন্য শুধু গ্রিন না করে আমি এখানটায় আর একটু গ্রিন কালারটা দিয়ে দিচ্ছি। আর এখানটায় আমি ট্রিটাতে একটু হোয়াইট কালার দিয়ে এখানটায় হাইলাইট করছি। তো এখানে নিচের দিকে ট্রিটাকে একটু ভালো করে ইউজ করে নিচ্ছি। তো এখানটায় আমি রেন ড্রপগুলো দেখানোর জন্য কিছু হোয়াইট দিয়ে আমি এখানে ডিটেলিং করছি কিছু। জুম করে দেখাচ্ছি কীরকম করলাম এখানটায়। তো আমি এখানটায় একটা গার্ল করে নেব। তো জুম করে নিলাম যাতে ভালো দেখা যায় জিনিসটা। ব্লু কালারটা আমি ইউজ করছি, আমার ভালো লাগে খুব, ওই জন্য আমি ম্যাক্সিমাম জায়গায় ব্লু কালারটা ড্রেসে দিয়ে থাকি। তো আমি এবার হোয়াইট কালারটা নিয়ে নিচ্ছি। তো যে যার পেন্টিংয়ের একটা টেকনিক থাকে, তো আমার এটা নিজস্বই টেকনিক। তো এখানে একটা আমব্রেলা করে নেব। তো আর রেনিডেতে যে পুরো না আমব্রেলার তলায় যে থাকছে সেরকম নয়, আমব্রেলাটা বাইরের দিকেই করছি আমি।
এখানেও আমব্রেলাটা আমি রেডি রাখলাম। আর কিছু কিছু জায়গায় যদি কোনো হাইলাইটের দরকার হয় সেটা করে নিচ্ছি, নিজের মতো করেই করে নিচ্ছি। তো আমি এটা জুম করেই রেখেছি, জুম করে দেখানোর জন্য। ট্রিটাকে আমি একটু ঠিক করে নিচ্ছি ডিটেলে। তো এরপরে আমি এখানটায় আর রেনি ডের সময় যে আমব্রেলা সবসময় সোজাই থাকবে সেরকম নয়। রেন ড্রপস বেশ কিছু করে নিলাম। তো এবার ট্রিটাকে একটু জাস্ট আর একটু ইয়েলো দিয়ে আমি হাইলাইট করছি। তো আমার এটা কমপ্লিট হয়ে গেছে। চলো সাজিয়ে রাখলে কেমন লাগে দেখি। পিকচারটা এটা